আজকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রুই মাছের কোরমা। দেখতে পাচ্ছ? আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে চলো এই রেসিপিটা তোমাদের করে দেখাই। দেখো, রুই মাছের কোরমা তৈরি করার জন্য প্রথমে আমি কী করছি দেখো, এখানে মাছগুলোকে নুন, হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে রেখে দিয়েছি, মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে এটা আমি রেখেছি। আর এখানে দেখো কড়াইতে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলোকে 500 গ্রাম মাছ দিয়ে কিন্তু আমি করবো কোরমাটা। নুনটা দিলে কী হবে, ছিটকে কিন্তু তোমার গায়ে আর আসবে না, ঠিক আছে? এইভাবে প্রতিটা মাছ কিন্তু আমি ভেজে নেবো লাল করে, ঠিক আছে? দেখো মাছটাকে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ কীরকম লাল করে ভেজে তুলেছি। এইভাবেই ভেজে তুলবো আমি প্রতিটা মাছ, ঠিক আছে? পেঁয়াজটা কেটে রেখেছি, এটাকে ভেজে নেবো। দেখো প্রথমে আমি কি করব, তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এখানে কিন্তু বড় বড় দুটো পেঁয়াজ দেওয়া আছে, ঠিক আছে? আমি কিন্তু লাল করে ভেজে তুলবো, ঠিক আছে? ঠিক এই রকম যখন হবে মচমচে, তখন কিন্তু আমি এটাকে তুলে নেবো, ঠিক আছে? একটু শক্ত শক্ত হয়েছে, এইটাকে কিন্তু আমি তুলে নেবো এখন, ঠিক আছে? দেখো কি কি দিচ্ছি এখানে। পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর একটু রসুন। এই মশলাটা পেস্ট করবো এখন। কড়াইয়ের তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এইবার আমি দেখো এখানে কি করব, দেখো এলাচ, দারচিনি আর একটু জিরে আর একটু গোলমরিচ, এইটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দেবো, ঠিক আছে? যেই একটু গন্ধটা বেরিয়ে আসবে, আর এখানে যে তোমাদের মশলাটা দেখিয়েছিলাম আমি গোটা, সেইগুলোকে পেস্ট করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ একটু, এই পেস্টটাকে কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আর একটু হলুদ, ঠিক আছে? এটা দিয়ে এই মশলাটা কিন্তু আমি এখন কষাবো, ঠিক আছে? তেলের মধ্যে একটু কষবে, যতক্ষণ অবধি না কষছে। এটার মধ্যে আরও অনেক কিছু দেবো আমি এটার মধ্যে, দেখতে থাকো তোমরা। দেখে নিচ্ছি, মাঝে মাঝে এসে কিন্তু এই মশলাটাকে কিন্তু তোমরা একটু নাড়বে, ঠিক আছে? এই মশলাটা একটু তেলটাকে একটু কমিয়ে এরকমভাবে কিন্তু নাড়বে। এবার কি করব দেখো, এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার আমি খানিকটা কষিয়ে নেব, ঠিক আছে? যতক্ষণ কিনা তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি এটা কষিয়ে যাব, ঠিক আছে? এইভাবে নাড়াচাড়া করে। আর কি দেবো এখানে, নুন দেব। যেহেতু আমি এখানে দেবো হচ্ছে তোমার 500 গ্রাম মাছ আছে আমার এখানে, ঠিক আছে? এই 500 গ্রাম মাছের আমি দেবো হচ্ছে তোমার এই মশলাটা দিয়েছি, দুটো পেঁয়াজ, এক টুকরো আদা আর একটা রসুন, এটাই কিন্তু আমার মশলা। আর 4টে কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের যার পছন্দ, যে যেমন তেমনি খাবে, ঠিক আছে? আর দেবো এখানে আমি হচ্ছে নুন দিলাম, ঠিক আছে? যেহেতু আমি এটা শুধু করবো মাছটা মশলা দিয়ে, মাছের কোরমা, এটা রুই মাছের কোরমা, তার জন্য আমি নুনটা কিন্তু একটু আন্দাজ মতো দিলাম, ঠিক আছে? এখানে হচ্ছে আমি 1 চামচের মতো নুন দিলাম, পরে লাগলে কিন্তু আমি আবার দেবো একটু চেখে নিয়ে, ঠিক আছে? এবার এটা কষবে। আর দেখো মশলাটা যখন ঠিক এরকম হবে, একটু একটু করে দেখো, এখানে টক দই খানিকটা ফেটিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম টক নয়, ঠিক আছে? এই যে এই দইটা কিন্তু খুব টক হলে কিন্তু হবে না, ঠিক আছে? এই দেখো এই টক দইটা আমি কিন্তু ফেটিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? একটু নুন দিয়ে ফেটিয়ে আমি এই টক দইটা দেবো। এইবার আমি এটা খানিকক্ষণ কষাবো। এই জলটা দিয়ে দিলাম, দইটা রাখা ছিল, এটা এখন কষবে খানিকক্ষণ। দইটা দেওয়ার পর আমি কিন্তু নাড়তে থাকবো, তা নাড়লে কিন্তু হবে না, ঠিক আছে? এটা আমি নাড়বো, নাহলে কিন্তু দানা দানা থেকে যাবে দইটার ভেতরে, আর কিন্তু এটা ভালো করে মিশবে না মশলার সাথে। তার জন্য আমাকে এরকম নেড়ে যেতে হবে। খানিকক্ষণ কষানোর পরে এবার আমি কি দেবো দেখো, দেখো আমার এই তরকারির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর হয়েছে কালারটা।
খুব সুন্দর একটা কালার হয়েছে। এই পর্যায়ে যখন আসবে তখন আমি কি করব দেখো, এর মধ্যে দেবো হচ্ছে আমি এই মাছগুলো যে ভেজেছি সেই মাছটা কিন্তু এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। আর খুব সাবধানে আমি এটাকে এর মধ্যে দিয়ে খানিকক্ষণ, এবার দেখো মাছটা দিয়ে খানিকক্ষণ যখন নাড়বো, এই দেখো তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আমি এখানে দেখো একটুখানি কাজু আর একটু পোস্ত এখানে বেটে রেখেছি, সেটা কিন্তু আমি এটাতে দিয়ে দেবো। ঠিক আছে, আর আমি গ্যাসটাকে কিন্তু এখন কমিয়ে দেবো। এটা আমি এখন দিয়ে দেবো। আর কি দেবো এর মধ্যে, এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আর কিছুটা এই পেঁয়াজ গুঁড়িয়ে নিয়েছি, সেটাকে আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। ঠিক আছে, এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে, আর কি করবো দেখো, এখানে যে বাদাম আর পোস্তটা বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু এই জলটা দিয়ে দিলাম। ঠিক আছে, এইবার আমি কি করবো দেখো, ঠিক এইরকম অবস্থায় আমি এবার এটাকে সিমটাকে কমিয়ে এইবার আমি এটা ঢেকে দেবো। ঠিক আছে, বাবা কি গরম। এইবার আমি এটা ঢেকে দেবো, ঢেকে এটা সিমে কিছুক্ষণ 1 মিনিটের মতো এটা কিন্তু রান্নাটা হবে। ঠিক আছে, তারপর আমি দেখে নিচ্ছি মাছটা আমার কী পজিশানে রয়েছে। শরীরটা আজকে খুব খারাপ, এই দেখো দেখতে পাচ্ছ, এরকম মাছটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে কালারটা। একটু উল্টে দিচ্ছি আমি, এই দেখো আমি এইভাবে করে উল্টে দিলাম। ঠিক আছে, মাছগুলো কিন্তু আমি একটু উল্টে দিলাম, তাহলে কি মশলাটা ওই পিঠেও ভালো পাবে। এইবার আমি দেখো কি দেবো দেখো, আর এর মধ্যে নামানোর আগে আমি কী দেবো, এখানে এই যে পেঁয়াজ যে ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর কি দেবো এর মধ্যে দেখো, আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই কাঁচা লঙ্কা দেবো। আর দেবো হচ্ছে আমি এখানে একটা মশলা গুঁড়ো করে রেখেছি, এটাই কিন্তু দেবো আমি এখন। এখানে হচ্ছে কী আছে, এলাচ, দারচিনি আর একটু এই আছে দেওয়ার মধ্যে গোলমরিচ আর একটু জিরে। এটা এই স্পেশাল মশলাটা কিন্তু আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার আমি এটা ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমার স্ট্যান্ডিং টাইমে রেখে এখন আমি কিন্তু এটা নামিয়ে নেবো। আমার কিন্তু মাছের কোরমাটা কিন্তু রুই মাছের কোরমা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেল। চলো এবার দেখে নিচ্ছি রেসিপিটা, রুই মাছের কোরমাটা কেমন হয়েছে। এখন চলো একটু দেখে নিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো কি দারুণ হয়েছে দেখতে। আর এটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। আর তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন আপডেটগুলো তাহলে পেয়ে যাবে। সবাই তোমরা ভালো থেকো, পরের দিন আমি একটা কোনো নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।